আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা 1080p কিং পিসি বিল্ড করব। 1080p লেভেলের যে কোনো গেম আপনারা আল্ট্রা সেটিং এ খেলতে পারবেন এবং ভিডিও এডিটিং ও 1080p তে করতে পারবেন। মাঝে মধ্যে আপনারা 2K কিংবা 4K তেও ভিডিও এডিটিং করতে পারবেন। সো আজকের পিসি বিল্ডটি অনেক ইন্টারেস্টিং একটি পিসি বিল্ড হতে চলেছে। সো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো টোটাল এই পিসি বিল্ডটির বাজেট দাঁড়িয়েছে 90,000 টাকার আশেপাশে। যদি আপনাদের বাজেট 90,000 টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখার ফলে আপনিও আপনার পিসি বিল্ডের একটি ধারণা নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের বিল্ডে আমরা প্রসেসর হিসেবে সিলেক্ট করেছি AMD Ryzen 7 5800X প্রসেসর। সো এই প্রসেসরটি সিলেক্ট করার পিছনে কারণ হচ্ছে প্রসেসরটির পারফরম্যান্স অনেক বেশি ভালো এবং 1080p লেভেলের যে কোনো গেম এই প্রসেসরটি আল্ট্রা সেটিংসে প্লেয়েবল করে তোলে। সেই কারণে এই প্রসেসরটিকে সিলেক্ট করা। সো এই প্রসেসরটিতে থাকছে 3.8 GHz আপ টু 4.7 GHz L3 ক্যাশ 32 MB 8 কোর 16 থ্রেডের এই প্রসেসরটি AM4 সকেট বেস এবং এখানে 3200 মেগাহার্টজ পর্যন্ত RAM সাপোর্ট করবে DDR4 এর। আজকের ভিডিওতে আমরা একটি CPU কুলার এড করেছি। CPU কুলার হিসেবে আমরা চুজ করেছি Deepcool AK400 জিরো ডার্ক প্লাস CPU কুলার। তো এই CPU কুলারটির পারফরম্যান্স অনেক বেশি ভালো। এটি হচ্ছে ডুয়াল ফ্যান একটি CPU কুলার এবং এটির পারফরম্যান্স যথেষ্ট ভালো। এটি ইউজ করার ফলে আপনার প্রসেসরের টেম্পারেচার অনেক বেশি কমে আসে এবং প্রসেসরে খুব বেশি হিট জেনারেট হয় না, যার ফলে প্রসেসর থেকে অনেক ভালো একটা পারফরম্যান্স পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা মাদারবোর্ড হিসেবে সিলেক্ট করেছি Gigabyte B550M DS3H AC Micro-ATX AMD মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে বিল্ট ইন ওয়াইফাই থাকছে, তো সেই কারণে এই মাদারবোর্ডটিকে সিলেক্ট করা। আর B550 চিপসেটের মাদারবোর্ড হওয়ায় এটিতে অনেক ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যাবে। তো মাদারবোর্ডটি একটা Micro-ATX বোর্ড এবং এখানে PCI Gen 4 সাপোর্ট করবে। এখানে PCI Gen 3 এবং Gen 4 দুটোই সাপোর্ট করবে। যেহেতু আমাদের প্রসেসর PCI Express Gen 4 সাপোর্ট করে না, তো সেই কারণে আমাদের মাদারবোর্ডে PCI Gen 4 থাকা সত্ত্বেও আমরা এটির পারফরম্যান্স উপভোগ করতে পারবো না। মাদারবোর্ডটিতে 4টি RAM স্লট রয়েছে এবং DDR4 RAM ম্যাক্সিমাম 4266 মেগাহার্টজ পর্যন্ত ওভারক্লক করা যাবে এবং এই মাদারবোর্ডটিতে 128 GB পর্যন্ত ম্যাক্সিমাম মেমোরি সাপোর্ট করবে। এখানে শেয়ার্ড মেমোরি থাকছে 16 GB। তো মাদারবোর্ডটিতে আর অনেক ধরনের ফ্যাসিলিটিস থাকছে, কারণ B550 চিপসেটের মাদারবোর্ডে অনেক ভালো পরিমাণে ফ্যাসিলিটিস থাকে এবং এই সকল মাদারবোর্ডে প্রসেসরকে ওভারক্লকও করা যায়। তো আমরা যে মাদারবোর্ডটিকে সিলেক্ট করেছি এখানে যদি আপনারা প্রসেসরকে ওভারক্লক করেন তাহলে অনেক ভালো একটা পারফরম্যান্স পাবেন এবং মাদারবোর্ড থেকেও অনেক ভালো একটা পারফরম্যান্স পাওয়া যাবে। আজকের এই বিল্ডে আমরা RAM হিসেবে সিলেক্ট করেছি Corsair Vengeance LPX 8GB DDR4 3200 MHz এর ডেস্কটপ RAM। সো এই র্যামটি সিলেক্ট করার পিছনে কারণ হচ্ছে এটি বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটি RAM এবং এই র্যামটির প্রাইস অনুযায়ী পারফরম্যান্স অনেক বেশি ভালো। তো আজকের বিল্ডে আমরা দুইটি RAM সিলেক্ট করেছি 8/16GB RAM ইউজ করেছি। আজকের বিল্ডে আমরা SSD হিসেবে সিলেক্ট করেছি HP EX900 M.2 500GB PCIe NVMe SSD। সো এখানে আমরা 500GB এর একটি SSD ইউজ করেছি এবং NVMe SSD ইউজ করার ফলে পিসির পারফরম্যান্স অনেক বেশি বৃদ্ধি পায়। তো আমরা এখানে একটি 500GB এর SSD ইউজ করেছি এবং নেক্সট ফিউচারে গিয়ে আপনারা চাইলে একটি হার্ড ডিস্ক কিংবা SATA SSD ইউজ করতে পারেন। তো যেহেতু আমরা আজকের এই বিল্ডে কোনো ধরনের হার্ড ডিস্ক কিংবা SATA SSD ইউজ করছি না, তো সেই কারণে আমরা শুধুমাত্র একটি 500GB SSD দিয়ে পিসিটি বিল্ড করেছি। আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে সিলেক্ট করেছি Paladin RX 580 8GB 256-bit ডুয়াল ফ্যান গেমিং গ্রাফিক্স কার্ড। তো বর্তমানে RX 580 গ্রাফিক্স কার্ডটি যে প্রাইসে পাওয়া যাচ্ছে সেই প্রাইস অনুযায়ী এটি ভ্যালু ফর মানি। তো সেই কারণে আজকের এই বিল্ডে আমরা এই গ্রাফিক্স কার্ডটিকে সিলেক্ট করেছি। গ্রাফিক্স কার্ডটির পারফরম্যান্স অনেক বেশি ভালো, তবে যে প্রাইস রেঞ্জে পাওয়া যায় আমার মনে হয় এই প্রাইস রেঞ্জে যদি আপনারা এই গ্রাফিক্স কার্ডটিকে ইউজ করেন তাহলে আপনারা প্রাইসের তুলনায় অনেক ভালো একটা পারফরম্যান্স পাবেন। তো সেই কারণে আজকের এই বিল্ডে আমরা এই গ্রাফিক্স কার্ডটিকে সিলেক্ট করেছি। সো এই গ্রাফিক্স কার্ডটি কিন্তু PCI Gen 4 সাপোর্ট করে না, এটি হচ্ছে PCI Express Gen 3 একটি গ্রাফিক্স কার্ড। তো গ্রাফিক্স কার্ডটির পারফরম্যান্স এক কথায় বলতে গেলে আপনারা যে কোনো 1080p লেভেলের গেম মিডিয়াম টু আল্ট্রা সেটিং এ প্লে করতে পারবেন এবং ভালো একটা FPS এ খেলতেও পারবেন। আর এই গ্রাফিক্স কার্ড দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন। সো আমরা এখানে একটি 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি Deepcool PK500D 500 ওয়াট 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। তো আমি সবসময় আপনাদেরকে একটি কথাই বলি যে পিসিতে যত বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করবেন আপনার পিসির কম্পোনেন্ট গুলো তত বেশি ভালো থাকবে। তো সেই কথা বিবেচনা করে আমরা এখানে একটি 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। যদিও আমাদের এই বিল্ডটিতে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই হলেই হয়ে যেত, বাট আমরা এখানে আরো 50 ওয়াট বেশি ইউজ করেছি, কারণ ফিউচারের কথা চিন্তা ভাবনা করেই আজকের এই বিল্ডটিতে 500 ওয়াটের পাওয়ার সাপ্লাইটিকে ইউজ করেছি। আজকের এই বিল্ডে আমরা কেসিং হিসেবে সিলেক্ট করেছি Deepcool Cyclops মিড টাওয়ার গেমিং কেসিং। এই কেসিংটির লুক এবং বিল্ড কোয়ালিটি দেখে আমার এই কেসিংটি অনেক বেশি ভালো লেগেছে, সেই কারণে আজকের এই বিল্ডটিতে আমরা এই
কেসিংটাকে সিলেক্ট করি। এই কেসিংটিতে প্রি ইনস্টলড কিছু ফ্যান দেওয়া থাকবে এবং এখানে ইউএসবি 3.0 একটা আছে, অডিও পোর্ট, টাইপ সি পোর্ট, সকল ধরনের পোর্ট এখানে অ্যাভেলেবল পাওয়া যাবে এবং কেসিংটিতে টেম্পারড গ্লাস থাকায় ভিতরে কম্পোনেন্ট গুলো অনেক সুন্দর দেখা যায়। এটির ওয়েট 8.3 কেজি, মোটামুটি অনেক হেভি একটি কেসিং। তো ওভারঅল এই কেসিংটি আমার কাছে ভালো লেগেছে, সেই কারণে আজকের এই বিল্ডটিতে সিলেক্ট করেছি। কেসিংটিতে আপনার পিসিটি বিল্ড করলে অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক বেশি প্রিমিয়াম ফিল হবে। সো আজকের এই বিল্ডে আমরা মনিটর হিসেবে সিলেক্ট করেছি AOC 22V2Q 21.5 ইঞ্চি ফুল এইচডি বর্ডারলেস ক্লিকার ফ্রি আইপিএস মনিটর। তো এটি একটি 75 হার্জের আইপিএস মনিটর। মনিটরটি আমি পার্সোনালি ইউজ করি এবং আমার কাছে বেশ ভালো মনে হয়েছে মনিটরটি, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। এটির মার্কেট প্রাইস অনেক বেশি ছিল, বর্তমানে এটির প্রাইস অনেকটাই কমে এসেছে। তো সেই কারণে আপনারা চাইলে এখনই এই মনিটর দিয়ে একটি পিসি বিল্ড করতে পারেন। মনিটরটি বর্ডারলেস হওয়ায় দেখতে অনেক সুন্দর লাগে আর আমি ইউজ করছি হচ্ছে ব্ল্যাক কালারেরটা। সো এটি মূলত ব্ল্যাক কালারে অ্যাভেলেবল পাওয়া যায়, অন্যান্য কোনো কালার এটির এখনো বের হয়নি। আপনারা চাইলে এটিকে চুজ করতে পারেন। তো এই ছিল আজকে 90,000 টাকার একটি পিসি বিল্ড। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আপনারা যদি এরকম বিল্ড পছন্দ করে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে নেক্সট কত বাজেটের বিল্ড দেখতে চান এবং কোন কোন কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড দেখতে চান। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।